সবার দাঁত কাটলে তারপরে একজন নিজেরা কাটছে এনে তো প্রবলেম। আসসালামু আলাইকুম। আজকে আমরা যে সেশনটা করব এটা খুবই একটা গুরুত্বপূর্ণ সেশন। আমরা যে সার্কিটগুলি করি সাধারণত সেটা আমাদের অ্যাসেসমেন্ট হোক বা প্র্যাকটিক্যাল ফিল্ডে যখন আমরা কাজ করবো আসলে আমাদের ওই সার্কিটগুলি কিন্তু দেয়ালে ওয়ারিং করে সেট করতে হয়। তো এখানে ওয়ারিংয়ের বিষয়টা হচ্ছে যে আমাদের ওয়ারিংটা আমরা দুইটাভাবে করি, একটা হলো কনসিলড ওয়ারিং, একটা হলো সারফেস ওয়ারিং। কনসিলড ওয়ারিংটার বিষয়ে আজকে আমরা এখানে বিস্তারিত প্র্যাকটিস করব। কনসিলটা কি, যেই ওয়ারিংটা দেয়ালের ভিতরে লুকায়িত, তাই না, লুকানো থাকবে, সেটা হলো কনসিল। মানে এখানে আমরা প্যানিটেশন করব, এখানে ওয়ালটা কেটে আবার মর্টার দিয়ে এটা ঢেকে দিব। প্যানিটেশন করে যে কাজটা করা হয় সেটা হচ্ছে কনসিল ওয়ারিং। আর যদি আমাদের এইখানে এই ওয়ারিংটা যদি আমরা এখানে ক্লাম্প দিয়ে ড্রিল করে ক্লাম্প দিয়ে দেয়ালের সারফেসেই থাকে সেটা হচ্ছে সারফেস ওয়ারিং। তাহলে আমাদের এখানে ওয়ারিং সিস্টেম কয়টা? আমাদের দুটো সিস্টেম আমরা কাজ করি, একটা হচ্ছে কনসিল ওয়ারিং, একটা হচ্ছে সারফেস ওয়ারিং। এখন আমরা যে কোনো ধরনের ওয়ারিং এর কাজ করি না কেন আমাদেরকে অবশ্যই লেআউট করতে হবে। এখানে একটু লক্ষণীয় বিষয় হচ্ছে যে লেআউটটা কি। লেআউটটা হচ্ছে যে আমার যে ড্রয়িং, আমরা যে ড্রয়িং দেখে কাজ করার জন্য যে ড্রয়িংটা করবো আবার বাস্তব ক্ষেত্রে দেয়ালে হোক ফ্লোরে হোক যেখানে আমরা ড্রয়িংটা আবার করে নিব সেই ড্রয়িংটাকে বলা হয় লেআউট ড্রয়িং। এখন আমার কথা আছে যে লেআউট ড্রয়িংটা আমরা কীভাবে করবো? লেআউট ড্রয়িংটা আমরা করবো ওয়ার্কিং ড্রয়িং অনুসারে। ওয়ার্কিং ড্রয়িংটা কি? ওয়ার্কিং ড্রয়িং হলো যে ড্রয়িংয়ের কাজের বিস্তারিত তথ্য থাকবে, পরিমাপ থাকবে, সেই ড্রয়িংটা হচ্ছে ওয়ার্কিং ড্রয়িং। তাহলে ওয়ার্কিং ড্রয়িংকে অনুসরণ করে আমরা লেআউট ড্রয়িংটা করবো। এখন এখানে আমাদের বিষয় হচ্ছে যে আমরা সমস্ত কাজগুলি কিসে করি? সেন্টার টু সেন্টার। এখন আমরা এখানে একটা সেন্টার লাইন নিব, এটা হচ্ছে একটা সেন্টার লাইনের চিহ্ন। এই সেন্টার লাইন নিয়ে আমাদের এখানে আছে 1/2 ইঞ্চি। তো 1/2 ইঞ্চি যদি আমাদের পাইপ এটা হয় তাহলে আমাদের এখানে কি গ্রুপ অ্যারাউন্ড আমরা ধরে আরো 1/2 ইঞ্চি, তাহলে আমাদের টোটাল হচ্ছে কত? 1 ইঞ্চি। তাহলে প্রথমে যদি আমরা একটা সেন্টার লাইন নিই তাহলে এখান থেকে আমাদের 1/2 ইঞ্চি, এখান থেকে আমাদের 1/2 ইঞ্চি, এইভাবে আমাদের একটা সেন্টার লাইন নিয়ে কাজটা করতে হবে। এখানে আমাদের দেখা যাচ্ছে যে ওয়ারিং আমাদের আজকে একটা ভার্টিক্যাল এবং একটা হরিজন্টাল। এখানে আমাদের এখানে কি আছে? এখানে একটা সিপিভিসি ওয়ারিং আছে, এখানে আমাদের একটা ডিআই পাইপের ওয়ারিং আছে। তো এই ধরনের আমাদের প্র্যাকটিক্যাল সাইডে পিভিসি থ্রেড পাইপের কাজ হতে পারে, সিপিভিসির কাজ হতে পারে, জিআই পাইপের কাজ হতে পারে, কপার পাইপের কাজ হতে পারে। যে পাইপেরই কাজ হয় না কেন আমাদের কিন্তু গ্রুপ করার সিস্টেম এবং ওয়ারিং করার সিস্টেমটা এবং ড্রয়িং করার সিস্টেমটা কিন্তু একই। তো এই বিষয়গুলি কিন্তু আমাদের টাকামাল অ্যাসেসমেন্ট বলেন আর NSDA অ্যাসেসমেন্ট, BETB অ্যাসেসমেন্ট এবং বাস্তব ক্ষেত্র সব জায়গায় কিন্তু বিষয়গুলি এইভাবেই করা হয়। এই বিষয়গুলি লক্ষণীয় বিষয়। তো এখান থেকে আমরা অবশ্যই আমাদের যে লেভেল ঠিক আছে কিনা, ভার্টিক্যালি এবং হরিজন্টাল ঠিক আছে কিনা, তার জন্য আমরা এখানে স্পিড লেভেল ব্যবহার করব। এখানে আমাদের যে বাবেল আছে এই বাবেলটা আমরা খেয়াল করব এবং আমরা অ্যাঙ্গেলটা সমর্থন করার জন্য কিন্তু আমরা ট্রাই স্কেল ব্যবহার করব। আমরা একটা ট্রাই স্কেল কেন ব্যবহার করবো? ট্রাই স্কেল কিন্তু লেভেলিং টুলস নয়। একটা বিষয় খেয়াল করবেন, ট্রাই স্কেলটা লেভেলিং টুলস নয়। এটা হচ্ছে আমার কোণ মাপার জন্য ট্রাই স্কেল ব্যবহার করা হয় এবং এই ট্রাই স্কেল অলওয়েজ 90 ডিগ্রি, অলওয়েজ 90 ডিগ্রি। যেহেতু আমরা এখানে লেআউটটা করবো হরিজন্টাল লাইন এবং ভার্টিক্যাল লাইন, তার জন্য আমাকে ভার্টিক্যাল লাইন অবশ্যই সবসময় হরিজন্টালের সাথে 90 ডিগ্রি থাকতে হবে। ট্রাই স্কেল হচ্ছে কোণ মাপার জন্য একটা টুলস। ট্রাই স্কেল এটা লেভেলিং টুলস নয়। লেভেলিং টুলস হচ্ছে স্পিড লেভেল, এটা দিয়ে আমরা হরিজন্টালি এখানে বাবল হরিজন্টালি সেট করতে পারবো, এখানে আমরা ভার্টিক্যালি সেট করতে পারবো এবং এখানে বাবল আছে কর্নিক। এই জিনিসগুলি আমরা লেভেল চেক করতে পারবো। তাছাড়া আমাদের যখন গাঁথনির কাজ হয় আমরা দেখেছি যে একটা প্লাম্বক লাটিমের মতো তামার একটা যে থাকে সেটাকে বলা হয় কি প্লাম্বক। সেই প্লাম্বকটা দিয়ে আমরা ভার্টিক্যাল ভাবে ঠিক আছে কিনা সেটা দেখি। তাহলে এখানে আমাদের লেভেলিং টুলস কি স্পিড লেভেল এবং প্লাম্বক, এই দুটো হচ্ছে আমাদের লেভেলিং টুলস। আর ট্রাই স্কেল হচ্ছে কোণ মাপার জন্য। কিন্তু আমরা এখন যখন লেআউট করব তখন আমরা এই টুলসটা ব্যবহার করব। কেন? কারণ আমার এখানে হরিজন্টাল এবং ভার্টিক্যাল আছে, এখানে আমার হরিজন্টাল এবং ভার্টিক্যাল কোণটা 90 ডিগ্রি আছে কি না এই 90 ডিগ্রিটা নির্দেশ করার জন্য এবং এইটা ঠিক রাখার জন্য আমরা এখানে ট্রাই স্কেলটা ব্যবহার করব। আর আমরা ব্যবহার করব কি মার্কিং করার জন্য চক ব্যবহার করব এবং এখানে আমরা পাওয়ার টুলস হিসেবে ব্যবহার করব গ্রাইন্ডিং মেশিনটা ব্যবহার করব
এখানে গ্রুপ করার জন্য আমরা কাটার জন্য আমরা পাওয়ার টুলস, এটা গ্রুপ করার জন্য আমরা গ্রাইন্ডিং মেশিন ব্যবহার করব। এখানে মেশিনের সাবধানতা হলো যেহেতু আমরা অনেকে একসাথে কাজ করব, যার যখন কাজ শেষ হয়ে যাবে অবশ্যই কানেকশনটা ডিসকানেক্ট করে দিব। এবং এইখানে আমরা ব্যবহারের আগে এই যে ব্লেডটা আছে এইটার নাটটা টাইট আছে কিনা সেটা দেখে নেব, এবং পাওয়ার সুইচ অন অফের বিষয়গুলি আমরা জেনে নেব। এবং এখানে আমরা ড্রিল মেশিনটা ব্যবহার করব যখন আমরা সারফেস ওয়ারিং করব। এই দুটো হলো আমাদের এখানে পাওয়ার টুলস। আর এখানে হ্যান্ড টুলস কী ব্যবহার করা হয়, মেজারিং করার জন্য মেজারিং টুলস ব্যবহার করা হয়, লেভেলিংয়ের জন্য আমরা স্পিড লেভেল এবং উলন বা প্লাম্বার ব্যবহার করতে পারি। আর হচ্ছে আমাদের এখানে হ্যামার লাগবে এবং সিজার লাগবে। যখন আমাদের এটা গ্রাইন্ডিং করে ফেলবো তখন আমাদের কি করতে হবে, এটা কাটার জন্য আমাদেরকে একটা চিজেল এবং একটা হ্যামার, এই হ্যান্ড টুলসগুলো ব্যবহার করতে হবে। এবং আমাদের এই ব্যবহারিক কাজে অবশ্যই সবসময় কী করতে হবে, সেফটি অবলম্বন করতে হবে। আমাদের মাথা সুরক্ষার জন্য হেলমেট, চোখ সুরক্ষার জন্য গগলস, হাত সুরক্ষার জন্য হ্যান্ড গ্লাভস, সমস্ত শরীরটাকে সুরক্ষা করার জন্য অ্যাপ্রন, সেফটি শু করতে হবে। এবং আমরা যেহেতু এখানে গ্রাইন্ডিংয়ের কাজ করব, অনেক ডাস্ট হবে, অবশ্যই আমাদেরকে মাস্ক ব্যবহার করতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম বিষয়গুলো। তাহলে আমরা এখন দেখবো আমরা কীভাবে একটা লেআউট করি। আমরা এখানে একটা তিনটা ডায়াগ্রামের 3টে ডাইমেনশনের সার্কিট আছে, সেই সার্কিটগুলো আমরা এখানে লেআউট করবো এবং লেআউট করে পরে আমরা এটাকে গ্রাইন্ডিং করবো। তাহলে আমাদের এই কাজগুলি করার জন্য আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেল লার্নিং অ্যান্ড আর্নিং উইথ রাজিয়া, এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন বিস্তারিত বিষয়গুলি জানার জন্য এবং এই বিষয়গুলি অ্যাসেসমেন্ট এবং পরবর্তী পর্যায়ে কাজ করার জন্য। এটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। আমরা কাজগুলি ধারাবাহিকভাবে করবো, আমাদের সাথে থাকুন। এটা আমার ভাই কত কোনটা আপনার ওই পাশে কি হবে ভাই? এটা করবেন, এটা করবেন, একটু পোজ দেন, আমরা একটা ভিডিও এটা কেটে শুরু করব। আমাদের কাছে কি ড্রয়িংটা বা মেজারমেন্ট আছে না, আমরা একটু পাশে মেজারমেন্টটা করে ফেলবো, ঠিক আছে? এখানে আরেকটু বিষয় আছে, সেটা আমি এখানে করানো না। এখানে আমাদের মেশিনটা একটু প্র্যাকটিস করে দেখেন। এখানে আমরা হরিজন্টাল এবং ভার্টিক্যাল লাইনটা একদম স্ট্রেট করে স্পিড লেভেল এবং ড্রাই স্কেলের সাহায্যে দাগটা দিয়েছি। এটা আমাদের সেন্টার লাইন। আমরা সেন্টার লাইনটা করে আমাদের পাইপটা আছে কত, 1/2 ইঞ্চি। তাহলে আমরা যদি অ্যালাউন্স নেই 1/2 ইঞ্চি, তাহলে আমাদের হবে কত, 1 ইঞ্চি। তাহলে এইটা আমার সেন্টার আছে, তাহলে এইখান থেকে সেন্টার থেকে 1/2 ইঞ্চি এবং এইখানে সেন্টার থেকে 1/2 ইঞ্চি আমরা নিয়ে পাইপের গ্রুপ করার জন্য দাগটা হবে। এখানে আরেকটা বিষয় লক্ষণীয় আছে যে দেখেন, এইখানে যখন এই যে বাল্বটা আছে, তাই না, এই বাল্বের এখানে কি জায়গাটা বেশি না, চড়া না, বেশি না? তাহলে আমাদের এইখানে যখন আমরা মেজারমেন্ট করব, যখন আমরা এইখানে এই পয়েন্টে আসবো, তখন আমাকে এই বাল্ব আবার কি ডাকতেছে আবার দেখা দিন না তোমার রুটি দিয়া দেয়া লাগা লাগে কোয়াটা না देरी गई ना आपने ওরে নিচে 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 ইয়াটা নিচে এই জায়গাটা আমরা ভালভের জন্য, যেহেতু আমার ভালভটা পাইপের চেয়ে বেশি, তাই না, এরিয়াটা বেশি, এখানে আমরা একটা বক্স করে নিব। যখন গ্রাইন্ডিং করব তখন আমাদের এভাবে বক্স হয়ে গ্রাইন্ডিংটা হবে।
এই যে বাইক চালাম ভাই চকটা কার কাছে আছে একটু দেন তো। এই এই ইয়া চক দাও আপনার আলাম ব্যাগ চক দিলাম গো আমরা না বড় চক দিছি এটা কো। আচ্ছা ঠিক আছে, এত বড় চক দিলাম পরিলাটা আচ্ছা লাগবে। ভালো আছে না কথা বললাম রেডি। আচ্ছা ওটা ফেস করে না, আমার মাস্ক নাই। হ্যাঁ খালি কাজটা হাতটা ধরে। আচ্ছা আমরা যখন এই গ্রুপটা করা হয়ে যাবে, যা আউটলাইনটা আমাদের কাটা হয়ে দাগ দেওয়া হয়ে গেছে তাই না, কাটা হয়ে গেছে, তখন আমরা কী করবো এখানে একটু ঝিকঝাক করে একটু ভিতরেও গ্রাইন্ডিং দিয়ে কেটে নিব, তাহলে আমাকে চিজিলিং করতে সুবিধা হবে। কাটতে সুবিধা হবে। হ্যামার দিয়ে যখন আমরা হ্যান্ড চিজিলিং করব তখন আমার কী হবে, ছোটো ছোটো পিস হয়ে গেলে কাটতে সহজ হবে। তার জন্য আমাদেরকে এভাবে একটু দিয়ে নিতে হবে। সাইডে যাওয়া যাবে না। আচ্ছা আমরা যখন এই লেআউটগুলি করব আমাদের সার্কিট অনুযায়ী লেআউটটা হবে, তাই না? এখানে যেহেতু আমরা প্র্যাকটিস এবং আমাদের এখানে ওয়ালের হাইটটা একটু কম আছে, আমরা তার জন্য এখানে এটা দেখাচ্ছি যে আমাদের যে হাইট অনুযায়ী এটা উপরে এক্সটেন্ড করবে। তো এখানে আমরা ব্রেক লাইন নিয়ে দেখালাম এটা। এখন এইখানে যে সার্কিটটা আছে আমরা এখন এখানে যে গ্রুপ অনুযায়ী করবো, যে সার্কিটটা অনুযায়ী এই সার্কিটটা অনুযায়ী। তো এইখানে দেখেন আমাদের এখানে একটা বাল্ব আছে, এই বাল্বের জন্য আমরা এটাকে স্পেসটা একটু বক্স করে নিচ্ছি। এবং আমাদের এখানে যখন আউটলাইনটা গ্রাইন্ডিং করা হয়েছে, এটা যেন সহজে আমরা কাটতে পারি যখন হ্যান্ড চিজিলিং করবো, তার জন্য আমরা মাঝখানে কতগুলি জিগজ্যাগ দিয়ে নিচ্ছি। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে যখন আমরা এখানে দিব তখন যেন আমাদের এটা আরও বাইরে বেশি না যায়, কারণ তখন যখন আমি হ্যামারিং করবো তাহলে বাইরের থেকেও আমার এটা পড়ে যাবে। এই বিষয়গুলি লক্ষ্য রাখতে হবে। তাহলে আমাদের দেখেন এই সার্কিট অনুযায়ী কিন্তু আমাদের মেজারমেন্টটা এতটুকু পর্যন্ত আসছে, তাই না? এতটুকু পর্যন্ত আসছে। যদি আমরা এখানে অন্য একটা সার্কিট আমরা করতে চাই তাহলে আমাদের এই সার্কিটটা যদি আমরা ধরি তাহলে আমাদের এটা ওই হাইট অনুযায়ী কিন্তু আমাদেরকে লেআউটটা করে নিতে হবে। তাহলে এখন আমরা এখানে কী করবো, আমরা এখন চিজেল এবং হ্যামার দিয়ে এটা ব্যবহার করবো। একটা চিজেল এবং হ্যামার নিয়ে এখানে ধরার সিস্টেমটা কি, আমাকে এইভাবে হ্যামারটা ধরতে হবে। এখানে 1 মিনিট, এখানে হচ্ছে ডান হাতে, দেখেন ডান হাতে আমি কী করছি, হ্যামার ধরা হয়েছে।
বাম হাতে চিজেল, এবং হাতকে এমন পজিশনে রাখতে হবে যেন এই চিজেল আমার হাতে আঘাতপ্রাপ্ত না হয়। লক্ষণীয় বিষয় সেফটিগুলি অবলম্বন করতে হবে। এবং চিজেলের ধরনটা দেখেন, এখানে আমার এখানে এভাবে থাকবে। এখন আস্তে আস্তে আমি চিজেলিং করার পরে এটা করতে হবে। একবারেই কিন্তু আমি বেশি প্রেশার দিয়ে এক জায়গায় করবো না। এখানে আমাদের এই জায়গাটা একটু আমরা ইন্ডিকেট করি, ইনক্লাইন করে ধরতে হবে। এটাকে একটু ইনক্লাইন করে ধরতে হবে, ধরে আমাকে এই হ্যামারিংটা করতে হবে। এখন এভাবে আস্তে আস্তে করে আমরা যখন এটা গ্রুপটা হয়ে যাবে, তাহলে ভিতরে আমরা পাইপটা কতটুকু গ্রুপ করব, এটা আমাদেরকে একটু এক মিনিট দেখায়। এখানে আমাদের যে পাইপটা আছে 1/2 ইঞ্চি, এইটা আমরা যখন এখানে বসাবো, এটা প্রথম একটু গ্রুপ করা হলেই আমরা এখানে এই পাইপটা সেট করে করে দেখবো যে আমাদের কতটুকু হয়। যেহেতু এটা 1/2 ইঞ্চি পাইপ, এবং এই জিনিসটা কিন্তু আমাদের পুরো সম্পূর্ণ কি কনসিল থাকতে হবে, না? তাহলে এখানেও কিন্তু আমাদের পিছনেও কিন্তু মিনিমাম 1 ইঞ্চির মতন ডেপথ করতে হবে, 1 ইঞ্চির মতন ডেপথ করতে হবে। সার্কিটটা আজকে এখানে গ্রুপ করলাম, সেই বিষয়টা আমরা ফাইনালি যখন চেক দিব, এইভাবে স্পিড লেভেল দিয়ে আমরা এইভাবে দেখবো এখানে এটা ঠিক আছে, এখানেও এটা ঠিক আছে। জাস্ট এই যে নবটা আছে এইটাই শুধু বাইরে থাকবে, আর সম্পূর্ণ পাইপটা কিন্তু আমার এই লেভেলের সাথে লাগবে না, এটা সম্পূর্ণটাই ঢুকে দেবে। যদি এটার সাথে না আটকায় তাহলে বুঝতে হবে যে আমার এখানে ভিতরের গ্রুপটা করা ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু আমাদের সার্কিটগুলি করার সময় ধাপে ধাপে চেক করতে হবে যে আমার লেভেলটা আছে কি না। সেই বিষয়গুলি লক্ষ্য রেখে যদি আমরা কাজগুলি করি, তাহলে আমাদের কাজগুলি সুন্দরভাবে হবে। এবং আমাদের যে অ্যাসেসমেন্ট আছে, অ্যাসেসমেন্ট কিন্তু আমাদেরকে অ্যাসেসররা এইভাবেই চেক করে নেবেন। এখানে এই বিষয়গুলি লক্ষ্য রেখে আমরা কাজগুলি করব। তো পরবর্তী সেশনে আবার আমাদের যে বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ, আমরা বিভিন্ন ফিচারগুলি ইনস্টলেশন করা শিখব, এবং ছোটো বিষয়গুলি যেটা বাস্তব করতে প্রয়োজন হবে, মেনটেন্যান্সের বিষয়গুলো আছে, এগুলি পরবর্তী সেশনে আমরা ধাপে ধাপে করবো। তার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাথে থাকুন বিস্তারিত জানার জন্য। এখানে যখন আমার পাইপের ডেপথটা একটু খেয়াল করেন, আমরা কিন্তু ডেপথটা এমনভাবে করবো যেন আমার এই এতটুকু অংশ কিন্তু কনসিল থাকতে হবে, তাই না? এই ভালভের এতটুকু অংশ কনসিল থাকতে হবে। এবং আমরা যখন চেক করবো একটু দেখি, একটু দেখি, যখন করা হয়ে যাবে তখন কিন্তু আমরা এই লেভেল দিয়ে, স্পিড লেভেল দিয়ে আমরা কিন্তু এইভাবে লেভেল করে দেখবো যে এইটা আমার একদম কনসিল হয়ে যাবে। বুঝা গেছে কিভাবে আমি লেভেলটা ডেপথটা দেখবো? ডেপথটা দেখার জন্য যখন আমাদের এটা গ্রুপ করে বসাই দিব, তখন আমরা এই স্পিড লেভেল দিয়ে দেখবো যে আমাদের এইভাবে একদম লেভেল থাকবে। বুঝা গেছে? একদম লেভেল থাকবে। পাইপটা কি একদম এক্ষেত্রে যেন না আটকায়, আমার স্পিড লেভেলের সাথে আটকাবে না। এইভাবে আমরা লেভেলটা দেখে এই পাইপটাকে একদম কনসিল করে ভিতরে ঢুকাই দেবো। তাহলে আমাদের এটা বুঝতে পারবো যে আমাদের গ্রুপটা ঠিক আছে কিনা। কিন্তু যেহেতু এখানে আমাদের পাইপ আমরা 1 ইঞ্চি নিছি, এখানেও গ্রুপের অ্যালাউন্স এটা 1 ইঞ্চি যাবে। ঠিক আছে, তাহলে এই বিষয়গুলি খেয়াল করে আমরা কাজগুলি সমাধান করি। তো আজকের এই সেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের বাস্তব ক্ষেত্রে, এবং সকল প্রকার অ্যাসেসমেন্টের জন্য কিন্তু এই ধরনের সার্কিটগুলো আমাদেরকে কনসিল ওয়ারিং করতে হয়। আর আজকের সেশনে আমরা কী করলাম, আমরা কীভাবে গ্রুপটা করতে হয়, লেআউট করতে হয়, আমরা ওয়ার্কিং ড্রয়িং সম্বন্ধে জানলাম, লেআউট সম্বন্ধে জানলাম, আমরা গ্রুপের সেফটিগুলি করার সময় সেফটিগুলি জানলাম, পেনিট্রেশন কী সেই সম্পর্কে আমরা জানলাম, কী কী বিষয়গুলি লক্ষ্য রাখতে হবে সেই বিষয় সম্পর্কে আমরা জানলাম। পরবর্তী সেশনগুলি আরও গুরুত্বপূর্ণ। আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।